প্রাকৃতিক দুর্যোগ যেন পিছু ছাড়ছে না ভারতের। ভয়াবহ বন্যার পর পূর্বাঞ্চলের রাজ্য ওড়িশায় মাত্র 2 ঘন্টার মধ্যে 61,000 বার বজ্রপাত হয়েছে। এতে মৃত্যু হয়েছে অন্তত 12 জনের, আহত হয়েছেন আরও 14 জন। স্থানীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া বলছে, শনিবার এই বজ্রপাতের ঘটনা ঘটে। ভারতের আবহাওয়া বিভাগ বলছে, আরও বজ্রপাত হতে পারে এমন শঙ্কায় ওড়িশায় 7 সেপ্টেম্বর পর্যন্ত সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বঙ্গোপসাগরে সক্রিয় একটি ঘূর্ণিঝড় সঞ্চালন পরবর্তী 48 ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে বলে সতর্ক করা হয়েছে। এর প্রভাবে ওড়িশা জুড়ে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। সপ্তাহের শেষের দিকে বৃষ্টির তীব্রতা আরও বাড়তে পারে। প্রশাসন বলছে, শুধু মানুষই নয়, বজ্রপাতের কারণে পোষা প্রাণীও মারা গেছে। ক্ষয়ক্ষতি ও প্রাণহানি এড়াতে জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। অমিত হাসান রবিন, কালবেলা ডেস্ক।